ডোন্ট মাইন্ড দ্য নয়েজ, বাইরে থেকে যে নয়েজগুলো আসতেছে, বিকজ দিনের বেলা ভিডিও করতেছি, যদিও জানলা ক্লোজড আছে, বাট স্টিল হর্নের আওয়াজ আসতে পারে একটু করে। আসসালামু আলাইকুম সবাইকে। বাজেল K100 বোর্ডটা নিয়ে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে, বাট যে ভিডিওটা নাই সেটা হচ্ছে এটার ফুল রিভিউ। এখন আমি আমার আনবক্সিং ভিডিওতে বলছিলাম দ্যাট আই উইল টেক টাইম টু মেক দ্য ফুল রিভিউ, বিকজ আই থিঙ্ক ওই সময়টা আমি অনেকগুলো রিভিউ দেখতেছিলাম যে এই বোর্ডটার সুইচগুলো খুব ইজিলি নষ্ট হয়ে যায়, অ্যান্ড কমপ্লিটলি নষ্ট না হলেও এটার ক্লিকিনেসটা হারাচ্ছিল। সো আই থট যে আসলে কিছুদিন সময় যাক, কিছুদিন আমি ইউজ করি, দেন আই থিঙ্ক আমি রিভিউটা ঠিকঠাকভাবে দিতে পারবো। সো ওই ভিডিওটাতে, আনবক্সিং ভিডিওটাতে আসলে অনেক কিছুই বলা হয়ে গেছে বোর্ডটা নিয়ে, মানে আমার ফার্স্ট ইমপ্রেশন যা যা ছিল সব কিছুই বলছি। সো দিস ভিডিও ইজ নট গোয়িং টু বি লাইক এ রিভিউ, ইট উইল বি মোর লাইক অ্যান আপডেট। সো যেই কথাগুলো আসলে ওই ভিডিওটাতে বলা হয় নাই, ওই কথাগুলো এই ভিডিওটাতে বলার চেষ্টা করবো আরও ডিটেলে। প্রথমেই যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে বোর্ডটা এখনও ঠিক আছে কিনা, বোর্ডের সুইচগুলো ঠিক আছে কিনা, অ্যান্ড সারপ্রাইজিংলি দ্য বোর্ড ইজ ফাইন। তেমন কোনো আহামরি প্রবলেম হয় নাই, অ্যাকচুয়ালি কোনো প্রবলেমই হয় নাই, বোর্ডটা এখনও ঠিকঠাক আছে, সব কিছুই ঠিক আছে। বোর্ডটা আমার কাছে 22 দিন ছিল, অ্যান্ড এরপরে আমি আরেকজনকে দেই, অ্যান্ড হি ইজ ইউজিং ইট ফুল টাইম, অ্যান্ড বোর্ডে কোনো সমস্যা হয় নাই। অ্যান্ড ইনফ্যাক্ট যে সমস্যাটা সবাই বলতেছিল যে আসলে ক্লিকিনেস হারাচ্ছে ব্লু সুইচ, এই ধরনের প্রবলেম আসলে হয় নাই, এখনও পর্যন্ত হয় নাই। ইটস বিন 2.5 month, সো আই থিঙ্ক ইটস ফাইন। অ্যান্ড যদি কোনো সমস্যা হয়ও, দিস বোর্ড ইজ হট সোয়াপেবল। ওই সময়টা আমি বুঝি নাই যে আসলে এত কম দামে হট সোয়াপেবল দেয়াটা, হট সোয়াপ বোর্ড দেয়াটা আসলে কতটা ইনক্রেডিবল একটা ব্যাপার। বাট নাও আই থিঙ্ক ইটস এ ভেরি গুড থিং, ইটস এ ভেরি গুড থিং টু হ্যাভ এই বাজেটের মধ্যে। সো 1,500 টাকার, আই মিন আচ্ছা 1,500 টাকার কথাতে পরে আসতেছি। ওই বাজেটে হট সোয়াপ পাওয়াটা আসলে ভেরি গুড অ্যাডভান্টেজ। আপনি যে কোনো সুইচ অ্যাকচুয়ালি ইউজ করতে পারবেন না, 3 পিনের সুইচগুলো ইউজ করতে হবে, অটেমোর অন্যান্য সুইচেস ব্যবহার করতে পারবেন। ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো আমি আমার রিভিউতে বলে নেই। প্রথম কথা হচ্ছে ইউ ডোন্ট গেট কি ক্যাপ পুলার। আমি যেটাকে কি ক্যাপ পুলার মনে করছিলাম ওই সময়টা, সেটা হচ্ছে একটা সুইচ পুলার। ওইটা দিয়ে কি ক্যাপ পুল করা খুবই টাফ, বিকজ আমি পুল করছি অ্যান্ড আমার হাতের এই জায়গাটা এত ব্যথা হয়েছিল। আই মিন আমি একবার কমপ্লিট সেট চেঞ্জ করার পর আসলে আমি আর চেঞ্জ করি নাই সেটা, যদিও আমার প্ল্যান ছিল যে আরও চেঞ্জ করব, বাট হয়ে ওঠে নাই। বিকজ আরও একটা জিনিস, সেটা হইতেছে কি ক্যাপগুলো আমার কাছে মনে হয়েছে অন্যান্য বোর্ডের চেয়ে এই কি ক্যাপগুলো একটু স্টাক থাকে, একটু ওয়াবল করে আসলে এটা তুলতে হয়, যেটার কারণে বিশেষ করে সুইচ পুলারটা যদি আপনি তুলতে যান, আপনার হাতে অবশ্যই ব্যথা করবে। সো অবশ্যই রেকমেন্ডেড থাকবে যে একটা কি ক্যাপ পুলার কিনে নেবেন এটার সাথে। এটার বিল্ড কোয়ালিটি নিয়ে আমি খুব বেশি কিছু বলি নাই, অ্যাকচুয়ালি এটার বিল্ড কোয়ালিটি কমপ্লিটলি প্লাস্টিক, অ্যান্ড ইট ফিলস চিপ। যদি অনেস্ট থাকি, অন্যান্য বোর্ডের চেয়ে ইট ফিলস চিপ। আমি বলছিলাম এটা একটা ওয়েট আছে, অবভিয়াসলি একটা ওয়েট আছে মেমব্রেন কিবোর্ডের তুলনায়, বাট একটা মেকানিক্যাল কিবোর্ডে যতটুকু ওয়েট থাকা দরকার অতটুকু আসলে নাই, এটা ওই তুলনায় হালকা। এই জিনিসটা অনেকের কাছে প্রবলেম হইতে পারে, বিকজ ইট ফিলস রিয়েলি চিপ, ধরলে চিপ লাগে। অ্যান্ড আপনার উপরের যে প্লাস্টিকটা আছে, আপনার বোর্ডের উপরের প্লাস্টিকটা, এটা আসলে ডিফারেন্ট পাশের প্লাস্টিকগুলোর চেয়ে। অ্যান্ড এই প্লাস্টিকটাতে আপনি চাপ দিলে বুঝতে পারবেন যে ভিতরে চলে যাইতেছে বোর্ডটা, একটু ফ্ল্যাক্স আছে। অ্যান্ড তাছাড়া স্টেবিলাইজারগুলো খুব একটা ভালো না, অ্যান্ড এই বাজেট আসলে এক্সপেক্টও করা যায় না। অ্যান্ড এই কারণে র্যাটেল নয়েজ অনেক বেশি। আপনি যখন একটু শেক করবেন বোর্ডটা, দেখবেন অনেক র্যাটেল নয়েজ হইতেছে। সো এটা আছে, এই বাজেটে র্যাটেল নয়েজ আসলে এক্সপেক্টেড। সো নাথিং মোর টু সে অ্যাবাউট দ্যাট। এরপর যে জিনিসটা বলা হয় নাই সেটা হচ্ছে এটা কমপ্লিটলি ব্যাকলিট, বাট এটাতে ক্যাপস লক ইন্ডিকেটার নাই, যেটা মাইনর ইনকনভিনিয়েন্স হতে পারে অনেকের জন্য। সো এটা মাথায় রাখবেন। এরপর যে ব্যাকলিটটা আছে সেটা হচ্ছে মাল্টি কালার ব্যাকলিট। এটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে আমার চ্যানেলে, বাট মাল্টি কালার ব্যাকলিটের চেয়ে আমার কাছে মনে হয় স্ট্যাটিক লাইটিং বেটার, বিকজ আপনি যখন কি ক্যাপ চেঞ্জ করবেন, কিছু কিছু লাইট, কিছু কি ক্যাপের কালারকে আসলে সাপোর্ট করে না, অ্যান্ড আপনি এটা চেঞ্জ করতে পারবেন না, বিকজ ইউ আর স্টাক। এবার আসি প্রাইসের কথায়। আমি যখন বোর্ডটা কিনছিলাম, যারা ভিডিওটা দেখছেন আমার আনবক্সিং, যারা দেখেন নাই তাদেরকে বলবো আই বাটনে দেওয়া আছে, আপনারা কি দেখে আসতে পারেন। এই সময়টা আমি যখন বোর্ডটা কিনছি তখন ইট ওয়াজ 1,700 অন দারাজ, মানে 1,700 টাকা ছিল, যেটা ভাউচার এবং ক্যাশব্যাক সহ আমি 1,500 টাকার মধ্যে কিনছি।
অ্যান্ড ওই বাজেটে কিবোর্ডটা অনেক ভালো একটা ডিল ছিল, বাট রাইট নাও এই কিবোর্ডটা আসলে 2,000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, যেটা ক্যাশব্যাক ভাউচার সহ হয়তো 200 টাকা কমে পাওয়া যেতে পারে। অ্যান্ড যদি নিতে চান 1,800 টাকার মধ্যে নিতে হবে। আর আপনার ফেসবুকের অনেকগুলো স্টোরে বোর্ডটা 2,000 টাকায় সেল হইতেছে বা 1,900 টাকায় সেল হইতেছে। অ্যান্ড আই থিঙ্ক ওইখান থেকে 1,900 টাকায় নেওয়াটা বেটার, বিকজ আপনি সাথে ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট এই ধরনের বোর্ডগুলোর জন্য। সো আই থিঙ্ক 1,900 টাকায় 100 টাকা বেশি দিয়ে আসলে ওয়ারেন্টিওয়ালাটা নেওয়াই আই থিঙ্ক বেটার হবে। এরপর দ্য মেইন কোয়েশ্চেন, যে আমি বোর্ডটা সাজেস্ট করবো কিনা বা রিকমেন্ড করবো কিনা। এখানে যেহেতু আপনি হট সোয়াপ পাচ্ছেন, প্রথম কথা, হট সোয়াপ বোর্ড দরকার কেন? টু কাস্টমাইজ, রাইট? অ্যান্ড আপনি একটা বোর্ডের টাকা খরচ করবেন, আই থিঙ্ক যে বোর্ডটাতে আপনি টাকা খরচ করতে চাইতেছেন সে বোর্ডটা আরেকটু বেটার হওয়াটা ইম্পর্ট্যান্ট। এটার চেয়ে এটার বিল্ড কোয়ালিটি ভালো না। তো আই থিঙ্ক বাই এ বেটার বোর্ড, যেটার পিছনে আপনি টাকা খরচ করবেন। যদিও এটা আমার কমপ্লিটলি পার্সোনাল অপিনিয়ন, ইউ ক্যান ডু হোয়াট এভার ইউ ওয়ান্ট, বাট যদি আমার কাস্টমাইজ করার ইচ্ছা থাকে দেন আই উড বাই এ বেটার বোর্ড। সো এটা মাথায় রাখবেন। যদি নিতে চান এমনি নর্মাল টাইপিংয়ের জন্য বা নর্মাল কাজের জন্য, ইটস গুড, নিতে পারেন। উইথ 6 মাসের ওয়ারেন্টি, আই থিঙ্ক ইটস এ ভেরি গুড ডিল। ফার্স্ট মেকানিক্যাল কিবোর্ড হিসেবে নিতে পারেন, বাট কাস্টমাইজ করার ইচ্ছা থাকলে আই থিঙ্ক ইউ শুড গো ফর এ বেটার বোর্ড। থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও। যদি ভিডিওটা হেল্পফুল লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটা গ্রো করতে সাহায্য করতে পারেন। অ্যান্ড হাতে সময় থাকলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো চেক আউট করতে পারেন। আমি এই ধরনের কিবোর্ডের ভিডিওগুলো বানাই, বিশেষ করে বাজেট কিবোর্ডের ভিডিওগুলো, বিকজ আমি গরিব। আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ আমার নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।